নিশিরাতের স্তব্ধতা যখন অসহায় অভিমানে চারপাশকে গ্রাস করে, ঠিক তখন তোমার রুদ্ধ চৌকাঠের পাশে এক বিসর্জিত স্মৃতির মতো থমকে থাকি। লোকে বলে হারানোর কিছু না থাকলে নাকি মানুষ ঈশ্বর প্রদত্ত স্বাধীনতা খুঁজে পায়। অথচ দেখো, সর্বস্ব হারিয়েও আমি আজ তোমার চরম অবহেলার এক অমুক বাঁধনে কি ভীষণ বন্দী। একসময় নিজের অনন্ত আকাশ বিক্রি করে দিয়ে তোমার আঙিনায় চেয়েছিলাম কেবল এক চিলতে রোদ। ভেবেছিলাম পৃথিবীর সব পথ যদি মরুভূমির তপ্ত বালুকণা হয়ে যায়, তবে তোমার হৃদয়ের সজল মেঘটুকু অন্তত আমায় স্নিগ্ধ শ্রাবণে ভিজিয়ে দেবে। কিন্তু আজ তৃষ্ণার এই দগ্ধ প্রহরে দাঁড়িয়ে দেখি তোমার সেই মেঘ অন্য কোনো অচেনা দিগন্তে অঝরে ঝরছে। আমার ভাগে পড়ে রইল কেবল জমাট বাঁধা কুয়াশা আর এক বুক দীর্ঘশ্বাস। অদ্ভুত এক শূন্যতা এখন আমার ঘর গেরস্থালির নিত্য সঙ্গী। আগে নিজের চোখের দিকে তাকালে এক মায়াময় মমতা জাগত, এখন নিজেকেই বড্ড অচেনা ঠেকে। যে মানুষটা একসময় নিজের অশ্রুবিন্দুকে হিরে জহরতের চেয়েও মূল্যবান ভাবত, সে আজ হৃদয়ের গভীর রক্তক্ষরণকেও সামান্য আঁচড় বলে ভুল করে। আসলে তোমাকে ভালোবাসতে গিয়ে আমি আমার অস্তিত্বের ব্যাকরণটাই গুলিয়ে ফেলেছি। কোনো অনুযোগ নেই, কারণ আমি তো জানতাম সমুদ্রের কাছে তৃষ্ণা মেটানোর আর্জি আর পাষাণের বুকে স্পন্দনের প্রত্যাশা করা একই মুদ্রার এপিঠ ওপিঠ। সব কপাট বন্ধ হয়ে যাওয়াটা হয়তো বড় কোনো বিয়োগান্তক ঘটনা নয়। আসলে আসল যন্ত্রণা তো সেখানে, যেখানে আমি বিশ্বাস করেছিলাম একটা দরজা চিরকাল আমার জন্য অবারিত থাকবে, অথচ আজ সেখানে অন্য রঙের প্রলেপ পড়েছে। সেখানে আমার কড়া নাড়ার শব্দ হয়তো পৌঁছয়, কিংবা তুমি জেনে বুঝেই তাকে কোনো ঝোড়ো হাওয়ার হাহাকার ভেবে এড়িয়ে যাও। আমি হাসতে ভুলে গেছি কিনা জানি না, তবে কাঁদতে কাঁদতে চোখের জলও আজ ফুরিয়ে এসেছে। এখন শুধু চেয়ে থাকা তোমার ওই নির্লিপ্ততার দিকে, যা এক সময় আমার সবটুকু পাওয়ার উৎস ছিল, আর আজ তাই আমার না পাওয়ার দীর্ঘতম ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে।